বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 17 তারিখ 12 মাস 2018 সোমবার। আরবি আর টিভি চ্যানেলত আয়নরার ফুয়াতি আসি মুহাম্মদ। ফুল্লা শুরুত আরবি আর টিভি চ্যানেলত তরফতুন পুরা দুনিয়ার মানুষসকলতুন ইয়া রোহিঙ্গা বাইকল মুরব্বীকল বেগুনতুন মাফসার কি বলি হলে গেলদা হাইলা 16 তারিখ মৌলই হামিদ হোসেনের নামত মাঝে চারগুয়া বউর ওর বিয়া গুজ্জে হই জিন্নান এলজাম আসে হিয়ান গল্লতই দেহে তল্লাই বেগুনতুন মাফসার অনারা মাপ গড়ি দিবান বলি আশা করির আর হিয়ান গল্লতই দে হুন্দিলা বলি হইলে হিয়ান খবর ফুরাসহি লেকিন হিবা মৌলই হামিদ হোসেনের জায়গা হিয়ানত মাঝে জিবা আছে হিবা উল্লে সাতকান্যা ফারার আর সার জিম্মাদার লালু হদে হিবা এ কুতুফালং লাম্বাসিয়াতুন শাইখুল হাদিস মৌলই ইব্রাহিমর জের ফারে সারগুয়া বেডির ওর শরীয়তর হুকুম নমানি বিয়া গুজে বর্মার এজেন্ট আর সার কমান্ডার ইয়া জিম্মাদার নারায়ণ সিংহর ফুলু বন্যার মৌলই হামিদ হোসেন ইয়া ফান্যা গুলা মৌলই হদে হিবারে আর কানন মাঝে 25 আগস্ট 2017 আগে উগা বুড়া মাইসে হদ দে ও ফুতিন্যা কানা ইকে আই হতা হুঁচাই তোর হৌরে আর ইকে আইতে হইলাম নকাইয়ে হই না পারি একানা ইকে আইতে হইস এন হইয়ে মতর তুই আরে এই কিয়ল্লা হইস বলি হইরে বুড়া মানুষ হিবারে দরহানা মারি ফেলাই দিয়ে হে দরহাদা মারি বাদে দৌড়ি জারগুই হেডে হিতারও কুঁড়ে যাইরে মৌলই হামিদ হদে হিবারে হর মাঝে বাদে হিতারা জারবতে দাবাই গড়ি গমই গিয়ে বাদে কিছুদিন পরে বুড়া মানুষ হিবাতুন 3 ফুয়াশিল দিয়ে হিতারারে মাতাইরে লই যায় আর সার ডাহাইতকল লাগাই দি বেশি মারা ধরা গজে তার বাদে হিতারাতুন 2.5 লাখ টিয়াও গুনারি লই বলি হইয়ে no variare morno na variare marba vari ni ge right time to go mas do je mor to na ai mo dua analyze chom pe analyze chom he ali kinor balda hayre bola abu karar balda hayre mor tula tarika dika ta hayre pura ko mor bu bisa to pura ko mo tian mo bisa to ba je ko ara bu ma e bawu ni darian ka amar bola to go re bari ba bolla bari ba to ara ta ko ya na ko kita dide ba ko den ati mazid what is it? I am the Nurala Mazit, my boy. This is the Tuara Puraka, or a desert bar at the Mutarato. He got a bit, he got a one body, he got a bit, one body. I over Ganzana, he আর আজ্জা আরবি আর রিপোর্টারকল অন্যমিকা বিজি থাকনো জরিয়া খবরকল তুলি নফারত দে হিয়ানুল্লাইও আরবি আর টিভি চ্যানেলর তরফতুন সৌয়া মানুষসকলতুন মাপসার ইনশাআল্লাহ আয়েদে হাইলে হইতে অদে আগরদুল্লা খবরকল উডি আইবদে হিয়ান অনারারে হওয়াজার।